এভরিওয়ান, আমার আরেকটা ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এটাকে ব্লগ বলা যায় না, এটা রিলের একটু বড় ভার্সন। যাই হোক, তোমাদের সাথে শেয়ার তো করি সবসময় আমি আমার বাগানের ফুলগুলো। তো এই বাগানের ফুলগুলোর খুব কষ্ট হচ্ছিল, মানে গাছগুলোর। এখন এই বছর লেট মনসুন হওয়াতে ছাদ প্রায় সময় এত গরম থাকে, আর ছোটো ছোটো ফুল গাছগুলি আমার খুব কষ্ট পাচ্ছিল। সেই কারণেই আমি রুফটপে একটা শেড দেওয়ার জন্য অ্যামাজন থেকে এই জিনিসটা আনিয়েছি। এই শেডটা আমি দেবো ছাদে, আর একটা জায়গায় দিলে আমি জানি আমার সব গাছ এটা তলায় আটবে না, তবে যেগুলো একটু ছোটো টব, যেগুলো সহজেই গরম হয়ে যায় তলার থেকে, সেইগুলোকে আমি এটার ভিতরে রাখবো বলে ভেবেছি। আর এটা আমি অ্যামাজন থেকে আনিয়েছি, আর এটার কোয়ালিটিটা ভীষণ ভালো এসছে। এটা টাঙিয়ে দেওয়া থাকলে গাছেরা অনেকটাই রিলিফ ফিল করবে। তো এটা খুলে নিয়ে আজকে লাগাবো ভেবেছি, সেই মতো লাগিয়েও দেওয়া হয়েছে। পরের দিন আমার যে রাজমিস্ত্রি ভাইগুলো কাজ করছে তারাই লাগিয়েছে, তবে ওদের এখানে কাজ করতে অসুবিধা হচ্ছে, আমাদের ছাদে একটু রিপেয়ারিংয়ের কাজ চলছে, আর তাই এটা লাগিয়ে দেওয়ার পরেও এটাকে এক সাইডে খুলে ফেলা হয় যাতে রোদটা লেগে গাছটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। কারণ যা বৃষ্টি শুরু হয়েছে তাতে করে খুব মুশকিল, মানে এই জিনিসটাকে তাড়াতাড়ি করে শুকোতেও তো হবে, কারণ এটা টাঙানো থাকলে 70% রোদটা কম লাগে, তো সেই কারণে শুকোতেও দেরি হয়। তাই লাগিয়ে দেওয়ার পরও এটাকে খুলে দিতে হয়েছে। ওরা ভেবেছিল এটা লাগিয়ে কাজ করবে, তাহলে ওদের গায়েও রোদ একটু কম লাগবে, কিন্তু তার হলো না। এটাকে খুলে দিয়েই ছাদটাকে এখন শুকোতে হচ্ছে। আর এখানে আমার গাছগুলোকে দেখো কীভাবে ঠাসাঠাসি করে রেখেছি। 2-4 দিনের জন্যই রেখেছি, এভাবে রাখবো না। গাছ বর্ষাকালে কখনোই একটার উপর আরেকটা চড়িয়ে রাখতে নেই, তাহলে এক গাছে যদি কোনো রকম প্রবলেম আসে সেই প্রবলেমটা অন্য গাছেও চলে আসবে। সেই কারণে বর্ষাকালে একটু ফাঁকা ফাঁকা করে গাছ রাখতে হতে জল জমে না থাকে। পাতায় জল বেশিক্ষণ জমে থাকলেও কিন্তু গাছের ক্ষতি হয়। সেই কারণে আমি কিন্তু ছাদটা জুড়ে ভালোভাবেই গাছগুলোকে রাখি। তো তোমাদের যদি ছাদে এরকম হয় যে গাছ নেই কিন্তু ভীষণ গরম, তাহলেও কিন্তু তোমরা এরকম শেড লাগাতে পারো। আর শেড লাগালে কিন্তু কিছুটা তোমরা গরম থেকে রিলিফ অবশ্যই পাবে। ট্রাই করে দেখতে পারো। আর এটার আপডেট আমি তোমাদেরকে আবারও দেবো। আজকে আসি, টাটা, সকলে খুব ভালো থেকো।